দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি একেবারে একটি প্রান্তিক খামারে। আজকে জানবো এই খামারে কিভাবে এই গাড়লগুলো লালন পালন করছে। আসলে গাড়ল লাভজনক না লস, সেটাও জানবো খামারি ভাইয়ের কাছ থেকে। আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। ভাইজান, ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনার গাড়লের খামারে। তা সব মিলিয়ে গাড়লগুলো কেমন আছে? সব মিলাই গাড়ল ভালোই আছে, সুস্থ সবল আছে। আমরা জানতে পেরেছি আপনি একজন প্রবাসী। জি। তারপরেও আপনি দেশে গাড়ল খামার করছেন। আজকে আমরা জানবো আমার দর্শকদের জন্য আপনি কিভাবে এই গাড়লগুলো লালন পালন করছেন। এটা আমার গ্রাম, আমার গ্রামের নাম মাগুরা। এটা কুষ্টিয়া সদর থানা, গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন। আমার নাম মোহাম্মদ রাশিদুল হাবিব, আর আমি একজন আমেরিকান প্রবাসী, আমেরিকান সিটিজেন। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনার পরিচয়টা পেয়ে। এই গাড়লগুলো আপনাদের সাথে কে কেনে, মানে কারা তারা? নতুন কোনো খামারি? নতুন খামারি এখন বেশি কিনছে। এটা আসলে অনেক প্রচার হয়েছে, যে প্রচারের কারণে এখন নতুন খামারিরাই দেখাচ্ছে এটি বেশি এটার প্রতি ঝোঁক। তাই অনেকেই ছাগল পালন করছে, গরু পালন করছে, কিন্তু গাড়ল সম্পর্কে প্রকৃতভাবে যে এইটার সম্পর্কে বুঝতে পারছে তারাই বেশি এগুলা কিনছে। আচ্ছা, অনেকে শখ করে দুইটা নিয়ে যাচ্ছে, আবার অনেকের ছোটোখাটো একটা খামার আছে, ওরা 5টা 10টা দিয়ে শুরু করছে। এইভাবে এই গাড়লগুলো আসলে এইভাবে বিক্রি হচ্ছে। বুঝতে পারলাম। ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাই যে এই গাড়লগুলো কি আপনি চারণভূমিতে ছেড়ে দেন, না এইভাবে এদেরকে খাবার দিয়ে চাহিদা মেটাচ্ছেন? আসলে যদি চারণভূমি থাকে তো সেটাই হচ্ছে বেটার গাড়লের জন্য। যার চারণভূমি আছে তার জন্য সবচেয়ে সহজ, খরচ কম। গাড়লে তো খরচ খুবই কম। তা আমার এখানে পিছনে মাঠ আছে, এখন ধান, এই ধান কাটা হয়ে গেলে 3 মাস এরা এই মাঠে চড়ার সুযোগ থাকবে। আর আমার পাশে কিছু বাগান আছে, আমি প্রতিদিন বাগানের ভিতরে ছাড়ি, ওরা ওখানে কিছু ঘাস চাষ করছেন? জি, আমার ঘাস আছে। আমার সেগুলো কেটে দিচ্ছেন? হ্যাঁ, সেই ঘাসগুলো এখানে আমার যারা পাংচুন, নেপিয়ার পাংচুন ঘাস আছে, এই ঘাসগুলা এরা খুব পছন্দ করে। তাই? আর খড়ের সাথে আমি ওই কিছু ভুসি টুসি দিয়ে এটা সকালবেলা ওদের মাখাই দিলে ওরা ওটা খুব খাইতে পছন্দ করে। আর গাড়ল তো বেশি উচ্ছিষ্ট মানের খাবারই খায়। আমার গরুর যেসব খাবারগুলা এক্সট্রা থাকে ওরা এগুলা বেশি পছন্দ করে। তাই? এগুলো ওরা ভালো। তার মানে আপনার খাবার নষ্ট হয় না? না, খাবার নষ্ট নেই। ছাগলে যে খাবারটা খায় না, গরুতে যেটা খায় না, সেইগুলাই গাড়লে খায়। হ্যাঁ, এইটাই হচ্ছে সবচেয়ে সুবিধাজনক। এর খরচ নাই, খুবই খরচ কম। দেখুন দর্শক বন্ধুরা, গাড়লগুলো কিভাবে সবুজ জাতীয় ঘাস খাচ্ছে। এদের চিকিৎসা সেবাটা আপনি কিভাবে দিচ্ছেন ভাই? এদের আসলে রোগ নাই। আমার এতদিন আমি এই গাড়লগুলো লালন পালন করছি, এদের ওইভাবে কোনো রোগ টোগ আমি এখন পর্যন্ত পাই নাই যে রোগ হয়ে একটা মারা গেছে বা এদের ওইভাবে চিকিৎসা দেওয়া লাগছে। আমি জাস্ট ওদের ওই PPR এর ভ্যাকসিনটা করাই 6 মাস পর পর। আর কোনো রোগ আমার চোখে পড়ে নাই। আর একটু ঠান্ডা মান্ডা লাগে যদি মাঝে মাঝে, তো ওটাও ঠিক হয়ে যায়। ওটা সাধারণ একটা চিকিৎসা, আমরা ওটা নিজেরাই করতে পারি। তো তাছাড়া আর এদের তেমন কোনো রোগ আমি এ পর্যন্ত দেখি না। আপনারা কৃমির ঔষধ খাওয়াচ্ছেন কতদিন পর? কৃমির ওষুধ আমরা 3 মাস পর পরে খাওয়াই। 3 মাস পর? আমি কিছুদিন আগে কৃমির ডোজ করলাম, সাথে লিভার টনিক কিছু জিঙ্ক দিয়ে দিছি। আচ্ছা, আবার 3 মাস চলবে এইভাবেই। আপনি এদেরকে কখনো ভার্মিক করেছেন ভাই? না, করেন? ভার্মিক করা হয়নি। ভার্মিক করলে গাড়লগুলো সৌন্দর্য আসে। গাড়লের সৌন্দর্য আসে, কেমন সৌন্দর্য? এদের চর্মরোগ হয় না, এদের পশমগুলো খুবই চকচকে থাকে, অর্থাৎ সিল্কি থাকে, এবং এদের পশমে মশা মাছি বসতে চায় না। আচ্ছা। এবং কোনো পরজীবী পোকা সেগুলো এদেরকে আক্রমণ করতে পারে না। আমার ওই যে আইভারমেক একটা ড্রপ আছে, জি জি, ওইটা এদের শরীরের উপর দিয়ে ফোটা ফোটা করে মাঝে মাঝে এটা দিয়ে দিই। আর ভার্মিক করা হয়নি, আসলে আমি তো নতুন, অত আমিও বুঝি না। আস্তে আমি শিখছি। হলো তরল, ওটা উপরে দিতে হয়, আর ভার্মিক ইনজেকশন ওটা ভেতরে পুশ করলে ওটা বাইরে থেকে আর দেওয়া লাগে না। কলিজা কৃমি টিমি যেগুলো আছে এগুলো মারা যায়। কলিজার কৃমির চিকিৎসা সেটা আলাদা। আপনার যেহেতু এখানে সবকিছু শুকনা ঘাস খাচ্ছে, ভেজা ঘাস খাচ্ছে না, সেক্ষেত্রে আপনার কলিজা কৃমির চিকিৎসা না দিলেও চলবে। আপনার এখানে কি কি জাতের গাড়ল আছে ভাই? আমি তো আসলে জাত সম্পর্কে ওইভাবে অভিজ্ঞতা না, তবে ওই নিয়ে আসছিলাম যখন, তখন ওরা সব বলছে যে এগুলা ইন্ডিয়ান গাড়ল, এগুলার কোয়ালিটি ভালো। ওরা বলছিল যে লেজ যেটা লম্বা সেটাই আছে কোয়ালিটি। তো এখানে মোটামুটি সবই লেজ আমার এমনি
ক্রস হয়তো দুটোটা আছে কিনা আমি জানি না, তবে সব কোয়ালিটি। তো আপনি যেগুলো নিয়েছেন সেগুলো সব অরিজিনাল গাড়ল, লেজে ভালো এবং বডিতেও ভালো। এই যে হ্যাঁ, বডিদের মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য সব ভালো, এরা প্রচুর খায়। এই যে কি সুন্দর বডি, হ্যাঁ অনেক সুন্দর বডি, অনেক লম্বা, আর এর ওজন অনেক। হ্যাঁ, আমি একটা গাড়ল জবাই দিছিলাম, আমার 25 কেজি মাংস ছিল, আমি আশ্চর্য হয়ে গেছি। হ্যাঁ, আমেরিকাতে আসার পরে প্রথম আমি একটা গাড়ল আমি শখ করি আমি ওইটা জবাই দিই, আমি খাওয়ার জন্য ইয়ে করছিলাম, তবে 25 কেজি মাংস হয়েছিল। আচ্ছা ভাইজান, বুঝতে পারলাম 25 কেজি, এটা মা গাড়ল। হ্যাঁ। এগুলো কেমন দামে কিনেছিলেন ভাই? আমার এইগুলা কেনা ছিল, আমি ওই 20 পিস কিনছিলাম, তার ভিতরে 14টা মা গাড়ল ছিল, একটা পাঠাক ছিল, আর বাদ বাকি 4-5টার মতো একটু বাচ্চা ছিল। আমার অ্যাভারেজে পড়ছিল 17,000 প্লাস। 17,000 প্লাস। তার মানে আমরা ধরে নিতে পারি একটি অরিজিনাল মা গাড়লের দাম 17,000 টাকা। 17,000-এর উপরে। এগুলো আপনার খামারের বাচ্চাগুলো দেখছেন, এর বয়স কত? 7-8 মাস হয়েছে। 7-8 মাস। প্রত্যেকটা গাড়ল খুবই হেলদি। এই যে এই পাঠা দিয়ে ক্রস করাচ্ছেন? হ্যাঁ, ওই পাঠা দিয়ে ক্রস করছি, এবং আমার পাঠা অলমোস্ট 4-5টা পাঠা আবার রেডি হয়েছে। এই যে এখানে 2টা পাঠা আছে, 2টা পাঠা। হ্যাঁ, এখানে 3টা। না, ওইটা আমি খাসি করছি। হ্যাঁ, ওটাকে খাসি করছি। এই বাচ্চাটাই সর্বপ্রথম আমার এখানে আসার পর প্রথম বাচ্চা হয়েছে ওইটা। যেদিন আসে তার পরের দিনে। আচ্ছা, ঠিক আছে। এই পাঠা দিয়ে ক্রস করে, ওই পাঠা দিয়ে ক্রস করে, এবং এই যে পরে যে ওটাও রেডি হয়েছে পাঠা। ওটা কি ওর বাবা? হ্যাঁ। তার মানে ওর বাচ্চা ওটার বাচ্চা। হ্যাঁ। বাহ, এত হেলদি! খুবই হেলদি। বলো না, আমি যেটা জবাই করছিলাম সেটাও এখানকারই বাচ্চা, ওর বয়স হয়তো 10 মাস হবে, কিন্তু 25 কেজি মাংস হয়েছে। বুঝতে পারলাম। তার মানে এখানে যে গাড়লগুলো আছে খুবই কোয়ালিটি সম্পন্ন। ভাইজান, আমার যদি কোনো বন্ধু শুরু করতে চাই, সেক্ষেত্রে সে খামারটি শুরু করতে পারবে কিনা? শুরু করা এটা আছে তার মনের ইচ্ছা শক্তি থাকা লাগে। হ্যাঁ, যদি সে চিন্তা করে আমি এই খামার দিয়ে কোটিপতি হব, এটা সম্ভব না। আমি একটা খামার করি সংসার চালাবো, সেটাও সম্ভব না। একজন যদি শখের বসে বেকার ঘুরে না বেড়ায়, যদি সে একটা খামার করে, 5টা দিয়ে শুরু করুক, বেশি দরকার নেই। 5টা মা গাড়ল আর একটা পাঠা, এই 5টা-6টা দিয়ে শুরু করলে আমার মনে হয় সে 1 বছরের মধ্যে দেখা যাচ্ছে কিছু না 30টা হওয়া সম্ভব। এবং এখান থেকে সে তার মোটামুটি তার চলার খরচটা সে এখান থেকে ব্যয় করতে পারবে। সেটা আপনি বুঝতে পেরেছেন? হ্যাঁ, বুঝতে পেরেছি। যদিও আমার এখান থেকে এইগুলা বিক্রি করে সংসার চালানো লাগে না, কিন্তু আমি যেভাবে বুঝতেছি, আমার কয়টা নিয়ে শুরু করছি, এই 10 মাসে কতগুলা হয়েছে, এটা প্রচুর বাচ্চা দেয়, এর কিচ্ছু করা লাগে না, অটোমেটিক বাচ্চা দিচ্ছে, 1 মাসের ভিতরে প্রেগনেন্ট হচ্ছে, আবার একটা বাচ্চা দিচ্ছে, এইভাবে এরা এত বাচ্চা দেয়, এটা চিন্তাই করা যায়, আমি আগে জানতাম না। আচ্ছা, এই দেখছেন, শিখছেন, এদের বাড়তি কোনো কেয়ার করা লাগে না, এরা অটোমেটিক হইতে আছে, তাই না? তো ভাইজান, আপনি আমেরিকায় বসে কিভাবে বুঝলেন যে গাড়ল বলে বাংলাদেশে কিছু আছে এবং এগুলো লালন পালন হচ্ছে? আসলে আমি তো জন্ম আমার এই দেশে, আমার তো আমেরিকায় জন্ম না, আমেরিকায় যাওয়ার সুবাদে আমি ওই দেশের সিটিজেন, কিন্তু আমি আসলে আমার বাড়ি যেহেতু এই চুয়াডাঙ্গা মেহেরপুর এলাকায়, আমি কুষ্টিয়ার শেষ সীমানা চুয়াডাঙ্গার শুরুতেই, তো আমি যখন ওইদিকে যাই, প্রত্যেকটা বাড়ি বাড়ি গাড়লের খামার, তখন আমি ওইটা নিয়ে চিন্তা ভাবনা করি আসলে গাড়লটা কি। তো তখন থেকেই আমার মনের ভিতরে এই সাতটা জাগে যে আমি একটা গাড়লের খামার করব, সেখান থেকে আমার এই খামারটা আসলে করা। আপনি একজন আমেরিকান প্রবাসী, তারপরেও কেন এই গাড়ল খামার জগতে আসলেন, এটা আমরা জানতে চাই। আসলে এটা আমার একটা শখের বশেই করা। আমার এখানে আমি দেশে আসি, এসে আমার কোনো কাজ থাকে না, যাই 2-1 বছর পরে আসি, এসে ঘুরে বেড়াই, সময়টা নষ্ট হয়। তো আমার এইগুলো আসলে অনেক ছোটোবেলারই স্বপ্ন, আমার একটা খামার হবে, তো সেই আলোকে আমার এই গাড়ল খামারটা করা। তো ভাই, কয়টা দিয়ে শুরু করেছিলেন আপনি? আমি 20টা দিয়ে শুরু করছিলাম। 20টা। এখন আপনার খামারে কতগুলো আছে? এখন আমার খামারে 40টা প্লাস আছে। 40টা? হ্যাঁ, এর ভিতরে কিছু বিক্রি হয়েছে, তারপরে কিছু আমি জবাই করে খেয়েছি। এর মাংস খুব সুস্বাদু। তাই? আপনার এই খামারের বয়স কতদিন হলো ভাই? এই খামারের বয়স, গাড়লের বয়স এই প্রায় 1 বছর। গাড়ল লালন পালন 1 বছর? 1 বছর। তাহলে 1 বছরের ভিতরে অনেক বাচ্চা কিনা করেছেন? জি, অনেক বাচ্চা কিনা হয়েছে, অনেক গাড়ল হয়েছে। তাহলে এভাবে এদের খাবারের চাহিদাটা আপনি মেটাচ্ছেন? জি। আচ্ছা, বুঝতে পারলাম। কি মনে হচ্ছে, গাড়ল পালনে কিছু আছে না নেই?
না, মানুষের এক একটা স্বপ্ন থাকে, আসলে স্বপ্নগুলা কেমন জানি না, তবে আমার এটা খুব ভালো লাগে। আর গারল হচ্ছে একটা লাভজনক প্রোডাক্ট। আমি যতটুকু পেয়েছি আমার এই অল্প দিনের এই খামারে, আমি এই অল্প থেকে শুরু করে আমার এতগুলা হয়েছে আমি ভাবতেই পারিনি। আমার আরো অনেক ছাগল আছে, কিন্তু গারলটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, এর মাংস এত টেস্ট, এত সুস্বাদু, যে কখনো খায়নি সে বলতে পারবে না। আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে গারলের মাংস আপনি খেয়ে দেখেছেন? হ্যাঁ, খেয়ে দেখেছি। খুবই টেস্ট, খুব নরম মাংস, খুব সুস্বাদু। আপনি গারলের মাংস খাইলে যদি 5টা মানুষের ধরে বসেন, ওই ঘ্রাণটা আপনি পাবেন। এদের গোসল আপনি কতদিন পর পর করাচ্ছেন? এদের আমি প্রত্যেক সপ্তাহে গোসল করাই। প্রত্যেক সপ্তাহে গোসল করাই। প্রত্যেক সপ্তাহে করাচ্ছেন? আমি এখানে যে পাইপ দিয়ে, মোটরের পানি দিয়ে এখানে সবাইকে ধরে সুন্দরভাবে এদের শ্যাম্পু দিয়ে, আর ওই যে পাউডার আছে, যে কাপড় কাচার পাউডার, এইগুলা দিয়ে ওদেরকে সুন্দরভাবে গোসল করাই দিই। সপ্তাহে করাচ্ছেন? প্রত্যেক সপ্তাহে গোসল করাই। মাঝে মাঝে সপ্তাহে 2 দিনে হয়, যখন কৃমির ডোজ করাই তখন হচ্ছে ওদের একটু ঘন ঘন গোসল দিতে হয়। তবে এদের গোসল দিলে কোনো সমস্যা হয় না। এই বাচ্চাগুলো কি আপনার খামারে হয়েছে ভাই? হ্যাঁ, আমার খামারে বাচ্চাগুলো। এত সুন্দর বাচ্চা? বাচ্চাগুলো খুবই সুন্দর, বাচ্চাগুলো খুবই সুন্দর। এই বাচ্চাটা গতকাল না পরশুদিন হয়েছে, একটা বাচ্চা আছে, কত সুন্দর বাচ্চা দেখেন। বাচ্চাটা আসলে দেখতে অনেক সুন্দর, এর গ্রোথটা খুবই ভালো। তাই না? আর আরেকটা জিনিস দেখি, এই গারল এর বাচ্চার প্রতি মার এত দরদ, এটা ছাগল গরু আমি এইভাবে পাই না। না, এরা একটা বাচ্চা নিলে ওর মা তো অস্থির হয়ে যায়, দেখেন হয়ে যাচ্ছে। এর মা এদেরকে খুবই ভালোবাসে, আর বাচ্চাগুলো দেখতে এত ভালো লাগে, খুবই চমৎকার। ছাগলের বাচ্চা থেকে গারলের বাচ্চা দেখতে ভালো লাগে, আর খুবই শান্তশিষ্ট। আর এরা জন্মের পরে 10 মিনিটের ভিতরে দেখা লাগে না, এমনি হয়, এমনি ওর মায়ের সাথে দৌড়ে বেড়ায়। 10 মিনিটের ভিতরে সোজা হয়ে দাঁড়ায় এবং হাঁটতে শুরু করে। আচ্ছা, আপনি তো প্রবাসে থাকেন আমেরিকাতে, সেখানে বসে এই খামারটি কিভাবে পরিচালনা করেন? পরিচালনা আসলে আমার এখানে সিসি ক্যামেরা আছে, আর আমি সব সময় ওই সিসিতে নজরদারিতে রাখি। আর এখানে আমার শ্বশুর আছে, সেই খামারটা পরিচালনা করে। আর এখানে আমার এই খামারের যারা কাজ কাম করে, এখানে 6 জন কাজের লোক আছে, ছাগল গরু গাড়ল দিয়ে। আমি পর্যাপ্ত পরিমাণ লোক এখানে রাখার চেষ্টা করি। হ্যাঁ, কারণ আমি চাই যে আমার জিনিসগুলো সব যত্নে থাক। হ্যাঁ, আর আমি তো প্রত্যেক বছরেই দেশে আসি, এসে 5-6 মাস থাকি। হ্যাঁ, কুরবানির সিজনে আমি দেশে আসি। আমার অনেক গরু আছে, এই গরুগুলা কুরবানিতে সেল করি। এই সাইডে গরু আছে, এই সাইডে ওই সাইডে গরু। আমার আর একটা শেড আছে, ওই শেডে গাভী আছে, 11টা গাভী আছে, ওরা দুধ দেয়। আপনি তো দেখছি একজন পশুপ্রেমিক। হ্যাঁ, পশুপ্রেমিক। আমি নিজে এই ধান কাটা হয়ে গেলে আমি নিজে মাঠে চড়াই। প্রত্যেক দিন আমি বিকেলের টাইমে আমি এই ছাগল আর গাড়লগুলো নিয়ে আমি নিজে মাঠে চড়াই প্রত্যেক দিন। এটা আমার প্রতিদিনেরই, আমার ওদেরকে খাওয়াইতে আমার খুব ভালো লাগে। এই গাড়ল খামার নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে ভাই? ভবিষ্যৎ পরিকল্পনা শুধু গাড়ল নিয়ে না, আমার অনেক পরিকল্পনা আছে খামার নিয়ে। আমার গরু এখন আছে 42টা 43টা, ছাগল আছে প্রায় 50-60টা, গাড়লও 40টা প্লাস। আমি অনেক বড় শেড করছি। আমার চিন্তা, আমার 100 মা গাড়ল থাকবে, 100 মা ছাগল থাকবে, হয়তো 100 গরু রাখবো। আমার ওইদিকে আরও শেড আমি রিসেন্টলি শুরু করব কাজ। আমার স্বপ্নটা এটাই যে আমি একজন বড় খামারি হব। এই খামার নিয়ে আমার চিন্তা ভাবনা, আমি আর অনেক বড় কিছু করতে চাইনি। আমি ওই শহরেও বাস করিনি, শহরে আমার ভালো লাগে। আমার গ্রামে এই খামার নিয়ে, এই মানুষজন নিয়ে আমার সবচেয়ে ভালো লাগে। আমার নিজের কাছে আমি খুবই প্রাউড ফিল করি যে আমি একজন খামারি। আমি আমেরিকান প্রবাসী বা আমেরিকান সিটিজেন এই পরিচয় আমি দিই না, আমি একজন খামারি। আমার বাবা ছিল চাষি, এইটা নিয়ে আমার স্বপ্ন এইটাই, যে আমি আরো বড় করব। আমাদের দেশে যে মাংসের ঘাটতি আছে, মানুষ যদি গাড়লের প্রতি একটু নজর দেয়, তারা যদি এটা নিয়ে কিছু চিন্তা ভাবনা করে, গবেষণা করে, এরা খামার তৈরি করে, তো মাংসের চাহিদাটা এই গাড়ল দিয়ে। এখনো বাংলাদেশের সব জায়গায় গাড়ল সম্পর্কে এত তাদের ধারণা নেই, এত কিছু বোঝে না, কিন্তু গাড়ল দিয়ে অনেক কিছু করা যায়। আচ্ছা, ঠিক আছে ভাইজান, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। থ্যাংক ইউ ভাই, আপনি আসছেন, আমারও ভালো লাগলো। আপনি ভালো থাকবেন। জি, দোয়া রইল আপনার জন্য ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি, যে এখানে রাশেদ ভাই আমেরিকান প্রবাসী কিভাবে এই গাড়লগুলো লালন পালন করছেন, গাড়ল খামার নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা করছে, সেটাও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো যদি আপনাদের প্রয়োজন হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আর কথা বলতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।